উৎসবে ফেরা কলম এবং কণ্ঠে আমি প্রবীর শিকারী। প্রতি বছর শুভ্র কাছের বনে এলোমেলো বাতাস দোলা দিয়ে যায়, নীল আকাশে পেঁজা তুলোর মেঘ আর রোদের লুকোচুরি খেলার ফাঁকে উড়ে যায় বলাকার শাড়ি। শিশির ভেজা ভরে বালিকার দল ছোট্ট সাজি হাতে শিউলির তলে মৃদু স্বরে সূচনা করে যায় শরতের আগমনী। মায়ের আগমনের অপেক্ষায় অবসান ঘটে। মণ্ডপসজ্জা, ঢাকের বাদ্যি আর আলোর ঝলকানিতে মুছে যায় বিষণ্ণতার গ্লানি। বছরের পরে আসেন উমা সাধের বাপের বাড়ি। কিন্তু এবছর এসেছে শরৎ, ফুটেছে কাশ, কিন্তু তাতে নেই শুভ্রতার আশ্বাস। মন বলাকা যেন পাড়ে দিতে চায় না মেঘের ভেলাতে চড়ে সৌন্দর্যের আকর্ষণী। শিউলি কুড়ানো বালিকার দল মুখ লুকিয়ে আছে মায়ের আঁচলে। ফুলগুলো সব পথ চেয়ে চেয়ে হারিয়ে ফেলেছে সৌরভ সতেজতা। করুণ কাতর আর্তনাদের কাছে মুহ্যমান হয়ে পড়েছে আগমনী সুর। মণ্ডপসজ্জা আর আলোর ঝলকানির পিছনে হচ্ছে সুযোগ নরপিশাচের দল। ওদের অট্টহাসি যেন ঢাকের বাদ দিকেও হার মানায়। উমাকে ছেলে মেয়ে শনি বাপের বাড়ি পাঠাতেও তাই আশঙ্কিত দেবাদিদেব মহাদেব। মর্তে যে আজ নিরাপত্তার বড়ই অভাব। এই অধমের কাতর আরতি, মাগো তুমি এসো, তবে এবার না হয় নরপিশাচ বিনাশিনী, দুঃখে দুঃখতি নাশিনী রূপ ধরে